ঘরের দরজাটা ওভাবেই খোলা পড়ে আছে। কেউ হয়তো চলে গেছে এ পথ দিয়ে, তবু বারবার ফিরে দেখা, যদি ফিরে আসে কোনোদিন কোনো এক বসন্তে গানের পাখি হয়ে। ইচ্ছের অন্তপুরে বাসনা ছিল, প্রান্তিক বিকেলে গোধূলির আলো ছুঁয়ে সন্ধ্যায় ডুবে যাওয়া প্রকৃতির কোলে মাথা রাখব। রক্তিম সন্ধ্যায় নেড়ে ফেরা পাখির কলতানে দুজনে মিলে গরম চায়ে ঠোঁট ছোঁয়াব। শ্রাবণের অবিরাম বৃষ্টিতে ভিজব, আর হঠাৎ বিজলির চমকে ভয়ে লেপ্টে থাকা তোমার শরীরের উষ্ণতার সুখ নেব। শীতে দুজনে মিলে মাঝরাতে ঝরে পড়া শিশিরের টুপটাপ শব্দ শুনব। হেমন্তে ধানের গন্ধে মাতাল হব। বাকি বসন্ত জুড়ে ভ্রমরের গুঞ্জন, নতুন পাতার হিন্দোল, আর আত্মজ প্রস্ফুটিত ফুলেদের সৌরভে ডুবে যাব আগত মহাকাননের স্বপ্নে। ইচ্ছের প্রতিশ্রুতি নিয়ে কেউ এসেছিল একদিন, তার সাথে এসেছিল এক ঝাঁক জোনাকি। জোড়া শালিকের স্বপ্নমাখা চোখ, শরতের ভেলায় কাশফুলের শুভ্রতা, বাবুই পাখির কৃতশিল্প, প্রান্তিক শীতের কুহেলি, শরীর জুড়ে নক্ষত্রের বিভূষণ, আর আরণ্যক চোখ জুড়ে ছিল পাহাড়ি ঝর্ণার জলের গান। এভাবে অনেকগুলো রৌদ্রময় বসন্ত হেসেছে স্বচ্ছ নীলাকাশে পলাকার টানায়। হঠাৎ শূন্যতার দহনে জলহীন মরুর তৃষ্ণায় উচ্ছ্বসিত চোখে যেন বিষণ্ণতার ঝুল জমে গেছে। গায়ের জামাগুলো অনাদরে পড়ে আছে এদিক ওদিক, চুলগুলো উস্কো খুস্কো হয়ে বেড়ে উঠেছে। রাতে দেরি করে বাড়ি ফিরলে অপেক্ষায় এখন আর কেউ বসে থাকে না। তবু ঘোর লাগা আড়ষ্ট চোখ তাকিয়ে থাকে খোলা দরজার দিকে। ঘরের আসবাবপত্রগুলো এখনো প্রতীক্ষায় প্রহর গুনে। যদি সে আবার ফিরে আসে কোনো বসন্ত বেলায়, নির্জনতার ধ্যান ভেঙে গানের পাখি হয়ে।